হোমিওপ্যাথিতে কাশির চিকিৎসা করা অতি কঠিন। বলুন তো এই কথাগুলো কে বলেছিলেন? এই রে, বলতে পারলেন না তো? কথাগুলো বলেছিলেন ডাক্তার এন.সি. ঘোষ তার মেটেরিয়া মেডিকার অ্যারালিয়া রেসিমোসা অধ্যায়ের 157 পৃষ্ঠায়। সামান্য একটু কাশির চিকিৎসা করা যদি এতই কঠিন হয়ে থাকে, তাহলে ক্যান্সার রোগের অ্যান্সার কিভাবে দেবেন সেটা একবার ভেবে দেখেছেন? তা আমি বলছি, আপনি সঠিকভাবে ঔষধ নির্বাচন করে প্রয়োগ করুন। আপনার রোগী 100% নিশ্চিত রূপে আরোগ্য লাভ করবে। আজকের ভিডিওতে এক প্রকার জটিল কাশি, হুপিং কফ বা ঘুংড়ি কাশির চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী 4টি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো এমনভাবে আপনাদের সামনে তুলে ধরব যাতে ঔষধ নির্বাচনের বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করার পূর্বে হুপিং কাশি সম্পর্কে একটু জানার প্রয়োজন, নচেত চিকিৎসার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। হুপিং কাশিকে ইংরেজিতে হুপিং কফ বলে এবং এর অপর নাম রয়েছে পার্টুনিস। বাংলায় এটাকে বলে ঘুংড়ি কাশি। আমরা এই কাশির আওয়াজ একবার শুনে নিতে পারি। একবার শুনুন, দয়া করে একবার শুনুন কাশির আওয়াজ। হুপিং কাশিতে হুপ হুপ শব্দ হয়। ঠান্ডা লাগার মতো জ্বর, সর্দি, কাশি দিয়েই সূত্রপাত হয় হুপিং কাশি। ধীরে ধীরে তীব্রতা বাড়তে থাকে এবং কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত চলতে থাকে। এই কাশিকে 100 দিনের কাশি বলেও আখ্যা দেওয়া হয়। কাশির তীব্রতা বেশি হয় যে রোগী কাশতে কাশতে ক্লান্ত হয়ে বমি করে ফেলে, এমনকি বক্ষপিঞ্জরের অস্থিও ভেঙে যেতে পারে। তাহলে কি মারাত্মক কাশি এগুলো! 1 বছরের নিচে বয়সী শিশুদের কাশির তীব্রতা খুব একটা বেশি থাকে না। নাম্বার 1 রেমেডি, ড্রোসেরা। যদি কখনো এ কথা শুনে থাকেন যে হুপিং কাশিতে ড্রোসেরার মাদার টিংচার 5 ফোঁটা করে সকালে বিকালে সেবন করালে অব্যর্থ ফল দেয়, তাহলে অব্যর্থ শব্দ থেকে অক্ষরটি কেটে দিতে হবে। তাহলে অব্যর্থ শব্দ থেকে যদি অক্ষরটি কেটে দেন তাহলে কি হয়? ব্যর্থই হবে। এর কারণ আছে। কেননা অব্যর্থ তখনই হবে যখন লক্ষণ সমষ্টির মূল্যায়ন করে সঠিক ঔষধটি বেছে নেওয়া যাবে। এবার শুনুন কি লক্ষণ দেখে আমরা ড্রোসেরা রোগীকে শনাক্ত করতে পারি, অন্য রোগী থেকে আলাদা করতে পারি। ড্রোসেরার হুপিং কাশিতে কাশি খুব ঘন ঘন, এমনকি রোগী শ্বাস নেওয়ার সময় পর্যন্ত পায় না। কাশি এমন ঘন ঘন হয় যে রোগী নিঃশ্বাস ছাড়ার সময়টুকু পায় না। ড্রোসেরায় নির্দিষ্ট সময় অন্তর 3-4 ঘন্টা পর পর কাশির ঝোঁক আসে। এই যে একটা ভীষণ ব্যাপার, কাশি কিন্তু সব সময় থাকে না, 3-4 ঘন্টা অন্তর অন্তর এই কাশির কিন্তু একটা ঝোঁক আসে এবং ঝোঁক যখন আসে তখন ক্রমাগত কাশতে থাকে। ভীষণ সুন্দর একটা লক্ষণ। রাত্রে শোবার জন্য বালিশ মাথায় দিলেই প্রবল কাশির আবির্ভাব হয়। মধ্যরাতের পর কাশি বৃদ্ধি পায় ও তার শব্দ কুকুর ডাকের আওয়াজের মতো। এই কাশি, এই ড্রোসেরার কাশি কী হবে? মধ্যরাতের পর কাশি বৃদ্ধি পায় এবং তার আওয়াজও খুব জোরালো, ঠিক কুকুরের ডাকার আওয়াজের মতো। রোগী কাশির সময়ে বুকের পাজরা 2 হাত দিয়ে এভাবে চেপে ধরে এবং যদি গয়ার না ওঠে, কাশির সঙ্গে যদি গয়ার না ওঠে তাহলে কিন্তু রোগী বমি করে ফেলে। নাম্বার 2 রেমেডি, ক্যামোমিলা। রোগী শীতকাতর, ক্রোধী এবং কলহপ্রিয়, যাকে বলা হয় গায়ে পড়ে ঝগড়া করা। একটা ভীষণ কথা। ক্যামোমিলা রুগীরা কিন্তু ভীষণ ঝগড়াটি হয়। আর যদি মহিলা রুগী হয়ে থাকে, মানে রুগিনী যদি হয়ে থাকে, তাহলে কোনো তো কথাই নেই। এরা কিন্তু কোমরে কাপড় বেঁধে ঝগড়া করতে পারে এবং এরা খুব ক্রোধীও হয়।
রাগীও হয়। আর যদি বাচ্চারা হয় তাহলে তারাও সেরকম ক্রোধী হয়। তো এই ক্যামোমিলা ওষুধটা কিন্তু বাচ্চাদেরও ভীষণভাবে কাজ করে। যদি তাদের এরকম কাশি হয়, হুপিং কাশি হয়, তাহলে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তো বাচ্চারাও খুব ক্রোধী হয়, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়। এবং এই বাচ্চাদের আরও কিছু লক্ষণ পাওয়া যায়, যে সমস্ত বাচ্চারা সবসময় কোলে ঘুরে বেড়াতে চায় বা দোলনায় দোল খেতে চায়। এই লক্ষণগুলো কিন্তু ক্যামোমিলায় পাওয়া যায়। আচ্ছা, হুপিং কাশি রাত্রে শীতকালে বৃদ্ধি পায়। কাশি অত্যন্ত শুষ্ক, গলা সুরসুর করে। এই যে এখন শীতকাল, এই ক্যামোমিলার কাশি কিন্তু শীতকালে বৃদ্ধি পায়, আর রাত্রে বৃদ্ধি পায়। আর কখনো বৃদ্ধি পায়? কাশি কিন্তু অত্যন্ত শুষ্ক কাশি থাকে, ড্রাই কফ। গলার মধ্যে সুরসুর করে, মনে হচ্ছে গলার ভিতর কিছু একটা আসে, সুরসুর করে। ক্যামোমিলা রোগীদের একটি গাল গরম, আর একটি গাল ফ্যাকাশে ও ঠান্ডা। এই যে লক্ষণটা, এই লক্ষণটা দেখেই কিন্তু আমরা কিন্তু ক্যামোমিলা রোগীদের একবারে সহজে চিনে নিতে পারি। ধরুন এই পাশের গাল গরম থাকে আর লাল থাকে, এই পাশের ঠিক উল্টো অবস্থা থাকে, ফ্যাকাশে থাকে এবং ঠান্ডা থাকে, মানে একটার ঠিক বিপরীত থাকে ক্যামোমিলা রোগীদের। এই লক্ষণ দেখে কিন্তু আমরা ক্যামোমিলা রোগীকে শনাক্ত করতে পারি, চিনতে পারি। নাম্বার 3 রেমেডি, হিপার সালফার। রোগী অত্যন্ত শীতকাতর, রাগী, খিটখিটে ও দ্রুত গতিশীল। এই হেপার সালফার রোগীরা শীতকাতর তো বটেই, খুবই শীতকাতর, এবং রাগী হয়, খিটখিট করে, যে কোনো কথায় খিটখিট করে, এবং দ্রুত গতিশীল। এরা যে কোনো কাজকর্ম করুক, এদের সেই কাজ কিন্তু অত্যন্ত দ্রুত গতিশীল করে। তারা খাবার খায়ও তাড়াতাড়ি, কাজকর্ম করে তাড়াতাড়ি, রাস্তা চলার সময় খুব তাড়াতাড়ি চলে। কাশি অধিকাংশ সময় প্রাতে বৃদ্ধি পায় এবং উত্তর পশ্চিম দিকের বাতাসে বৃদ্ধি পায়। এই যে একটা ভীষণ সুন্দর লক্ষণ। হেপার সালফারের রোগীদের অধিকাংশ কাশি বৃদ্ধি পায় সকালে, প্রাতে, রাত্রেও অবশ্য বৃদ্ধি পায়। আর একটা হচ্ছে উত্তর পশ্চিম দিকের বাতাসে বৃদ্ধি পায়। এটা কিন্তু ভীষণ একটা খুব সুন্দর লক্ষণ, এই লক্ষণটা মনে রাখতে হবে। এখনও শীতকাল আসছে, তো এই উত্তর পশ্চিম দিকে ঠান্ডা বায়ু বইবে। যদি হিপার সালফারের রুগীরা এই উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাসে সংস্পর্শে আসে, তাহলে অবশ্যই তাদের কিন্তু কাশি বৃদ্ধি পাবে, এই হুপিং কাশি কিন্তু বৃদ্ধি পাবে, এটা মনে রাখতে হবে। বুকে সর্দি ভরা থাকে, কাশে কিন্তু সহজে গয়ের তুলে ফেলতে পারে না। ওদের বুকে কফ থাকে, কিন্তু সেই কফ সহজে বের হয় না, বের করে ফেলতে পারে না। রোগীদের অত্যন্ত ঘাম থাকে এবং সমস্ত স্রাবে টক গন্ধ থাকে। এই হিপার সালফারের রোগীদের ঘাম তো হয়, ঘামে টক গন্ধ, এবং এদের যে বাহ্য হয় প্রস্রাবে, পায়খানায় বা থুতুতে, সমস্ত বাহ্য প্রস্রাবে কিন্তু টক গন্ধ থাকে। এরকম তো আমি আগেও বলেছিলাম। নাম্বার 4 রেমেডি, রিউমেক্স। এর রোগীরা শীতকাতর এবং মাথায় সর্বদা আবরণ রাখার ইচ্ছা প্রকাশ করে। একটা জিনিস মনে রাখতে হবে, যে রিউমেক্সের রোগীদের খুব ধাতগত বৈশিষ্ট্য খুব একটা পাওয়া যায় না, কিন্তু ধাতগত বৈশিষ্ট্যের মধ্যে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে রিউমেক্সের রোগীরা শীতকাতর, এবং এই সমস্ত রোগীরা যখন রোগে আক্রান্ত হয় তখন এরা মাথায় কিছু একটা আবরণ রাখতে চায়, এবং এই আবরণ রাখার বিষয়টাও কিন্তু গ্রীষ্মকালেও দেখা যায়। গ্রীষ্মকালেও তারা যদি কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে একদিকে ফ্যান চলে, আর অন্যদিকে তারা মাথায় কোনো আবরণ দিয়ে, মাথায় শাড়ির আঁচল দিয়ে হোক বা ওড়না দিয়ে হোক বা অন্য কিছু দিয়েই হোক, তারা মাথায় একটা আবরণ রাখতে চায়। এই ইচ্ছাটা কিন্তু রিউমেক্সের রোগীদের থাকে। এরকম লক্ষণ দেখেও কিন্তু ওষুধ নির্বাচন করা যায়, রিউমেক্সে ভীষণ কাজ করে। কাশি অত্যন্ত শুষ্ক, গলার মধ্যে সুরসুর করে, ওই হেপার সালফারের মতো। কাশতে কাশতে রোগীর অষাঢ়ে প্রস্রাব নিঃসরণ হয়ে যায়। কোথায় আছে? কোষ্ঠিকামে কিন্তু এরকম হয়। রোগীর কাশি এত পরিমাণে হয় যে কাশতে কাশতে কিন্তু অষাঢ়ে প্রস্রাব হয়ে যায়, জামা কাপড়ে ভিজে যায়, এরকম ঘটনাও ঘটে। কাশি সামান্য ঠান্ডায়, শীতকালে গলায় হাত ছোঁয়ালে বাম পাশে চেপে শুলে বৃদ্ধি পায়। এর মধ্যে নতুন লক্ষণ কোনটা? এই রিউমেক্সের রোগীদের কাশির সময় যদি গলায় হাত ছোঁয়ানো হয়, তাহলে কিন্তু এদের কাশি বৃদ্ধি পায়। এই জন্য তারা গলায় কোনো কাপড়ও রাখতে চায় না, কোনো কিছু ওড়নাও রাখতে চায় না, যেহেতু তাদের কাশি বৃদ্ধি পায়। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এরকম নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।
ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।